আমি এই বোম্বে শহরে গেলাম আর তুই রেশমি আর নতুন কোন যুবক ছেলেকে দেখলে তাকে আমার রূপে ফাঁদে ফেলে তাকে আমার খেলার সঙ্গী করে তুলি আর এই কাজে সাহায্য করে রঞ্জন কুমার। আমি এই বোম্বে শহরে কুখ্যাত গুন্ডা খুনি মোস্তান, নাম আমার রঞ্জন কুমার। আবার এই বোম্বে শহরকে কাঁপিয়ে তোলাই আমার কাজ। এখন আমার টার্গেট মিস্টার মানিককে। রেশমি হাত মেলাও, রেশমি হাত মেলাও। আমার দিলটা টুকরা রেশমি, তুমি তোমার কাজ করে যাও। আর প্রয়োজন হলে আমাকে দেখতে পাঠাবে। হ্যাঁ মনে রেখো, মানিকের প্রেমে পড়ে জানো, পাগল হয়ে যেও না। তুমি আমার দিলটা টুকরা রেশমি। আমি কিন্তু মানিকের প্রেমে পাগল হয়ে গেছি। মানিকের হাতে ছোঁয়া আমাকে পাগল করে দিয়েছে। মানিককে মদ খাইয়ে আমার প্রেমের ফাঁদে ফেলে তাকে আমি পাগল করে দিয়েছি। আর একদিন পর চলে যাবে মানিক সেই কলকাতায়। আমিও মানিকের সাথে গিয়ে সুখে সংসার পাবো। মানিক শুধু তুমি আমার, মানিক রেশমি আমার রেশমি, তুমি আমাকে পাগল করে দিয়েছো সুন্দরী। মেয়ে তো নয়, যেন স্বর্গের অসরা। যেমন রূপ তেমনি মিষ্টি মুখের হাসি। তোমার ওই হাতে এক কাপ সুধা না ফেলে আমি যে দিকে ঠিক থাকতে পারি না সুন্দরী। তোমার ওই হাতে এক কাপ সুধা খেয়ে তোমার সঙ্গে একটু নাচতে গাইতে আমার ইচ্ছা করছে সুন্দরী। এসো এসো বন্ধু, আমার বুকে এসো। কি নরম হাতে ছোঁয়া, আমাকে পাগল করে দিয়েছে সুন্দরী। আর দেখলে তোমার মুখানা মন আমার ঠিক থাকে না। এসো গো কাছে, এসো গো রেশমি, দূরে দূরে আর থেকো না। তাই হবে, চলো এখন বাড়ি ফিরে যাই। রেশমি রেশমি রেশমি, তোকে আমার চাই। তুই আমার দিল কা টুকরা রেশমি। আমাকে ফাঁকি দিয়ে এই বোম্বে শহর ছেড়ে কলকাতায় যে সুখে সংসার করবে, না না, সেটা আমি কিছুতেই হতে দেব না। আমি কলকাতায় গিয়ে গলি গলি সব আমি খুঁজবো,
এই মানিককে এই ধারালো ছুরি দিয়ে দু টুকরো করে দেব। চিরদিনের মতো সরিয়ে দেব এই দুনিয়ার বুক থেকে। বড় বউ, আমার আদরের ভাই মানিক আমাদের কথা কি ভুলে গেল বড় বউ? আজ 7 মাস হলো সেই কলকাতা শহরে গেছে, সে কোথায় আছে, কি খাচ্ছে, আমি যে কিছু যাই না বড় বউ, আমি যে কিছু যাই না। বড় কষ্টে আমি থাকি গো, দেখলে নয়ন মিলে গো, আমি দেখলে নয়ন মিলে। তোমাকে আমি বারবার বলছি স্বামী, ওই মানিকের কথা তুমি ভুলে যাও স্বামী, মানিকের কথা তুমি ভুলে যাও। ও কথা বলে না বড়, যে ভাইকে আমরা ছোট্ট থেকে তিল তিল করে বড় করলাম, সেই ভাই আজ 6 মাস হলো কলকাতা শহরে গেছে, কিন্তু কোনোদিন সে একটা এই দাদা বৌদিকে ফোন করতে পারলো না, একটা ফোন পর্যন্ত করলো না। স্বামী গো, ভুলে যাও মানিকের কথা, স্বামী গো, ভুলে
বলেছে আমার ব্লাড ক্যান্সার হয়েছে। আমি আর বেশি দিন বাঁচবো না, আমি আর বেশি দিন বাঁচবো না। আমি এত চেষ্টা করছি বড় বউ আমার ভাইকে ভুলে থাকতে, কিন্তু আমি যে কিছুতেই থাকতে পারছি না, থাকতে পারছি না গো। আমার মরার আগে একটি বার তুমি আমার ভাইকে আমার কাছে একটি বার আমার ভাইকে আমার কাছে এনে দাও। তুমি তুমি একটু ধৈর্য ধরো স্বামী, একটু ধৈর্য ধরো। আমি এতদিন মালিক কলকাতায় গিয়েছে, আমি ওই কলকাতা শহরে যাবো স্বামী, আমি ওই কলকাতা শহরে যাবো। সবাইকে ধরে ধরে জিজ্ঞাসা করবো, তোমরা কেউ বলতে পারো আমার মালিক কোথায়, আমার মালিক কোথায়? কিন্তু তুমি সাবধানে থেকো, তুমি সাবধানে থেকো। আর ওষুধগুলো কিন্তু ঠিকঠাক খেও। আমি চললাম আমার সেই প্রাণের ভাই মালিকের খোঁজে সেই কলকাতায়। ওষুধগুলো ঠিকঠাক খেয়ে খাই, যতদিন এই পৃথিবীর আলো বাতাস আমার চোখের সামনে ঘনিয়ে আসছে। কি অন্ধকার হয়ে আসছি কেন? তবে কি আমাকে চলে যেতে হবে? চলে যেতে হবে সকলে ছেড়ে, হাসিলে রে ওরে কি লিখেছে আর জীবনের
অফিসার হয়েছো, তুমি সরকারি কোয়ার্টার তুমি সরকারি কোয়ার্টার পেয়েছো, একটা গাড়ি কিনেছো, সুন্দর সুন্দর একটা গাড়ি কিনেছো। তুমি আমি আমি ভালোবাসি, তোমাকে আমি তবু এত ভালোবাসি, তবু আজ ঘুমে ঘরে দাদা বৌদি বলে চিৎকার করছিলে কেন? আবার ঘরে মেরোনা মেরোনা বলে চিৎকার করছিলে কেন? এখন এখন তোমাকে কে মারবে গো? তোমার এই রেশমি থাকছে, মনে রেখো কেউ তোমাকে টুকরো আচর দিতে পারবে না। আমি হলাম এই বোম্বের মেয়ে, গেলাম আর কুইক নায়িকা মিস রেশমি। কিন্তু কিন্তু চিন্তা হয়, আতঙ্ক দিনে দিনে কিন্তু বেরুচ্ছে। আমি আমি বুঝতে পারছি না রেশমি। ওই ওই দাদা বৌদির মুখটা বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি আমি যে জীবনে বড় অন্যায় করেছি রেশমি, বড় ভুল করেছি। তার ভোগ আমাকে আজ ফল ভোগ করতে হচ্ছে রেশমি। আরে ফালতু চিন্তা করে মনটাকে খারাপ করো না তো। আমি যতদিন আছি, আরে আমি যতদিন আছি কিছু করতে পারবে না। কেউ তোমার কিছু করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ আমি পারবো। কেমন আছো মিস রেশমি? কেমন আছো মিস রেশমি? আমার দিনকার টুকরা রেশমি। কি রঞ্জন, তুমি তুমি কি করে আমাদের সন্ধান পেলে? এক্ষুনি চলে দিতে, তা না হলে বলে দিচ্ছি আমি এক্ষুনি পুলিশ ডাকবো। আমাকে আমাকে সুখে সংসার করতে দাও। সুখে সংসার করবে তুমি, আর আমি দিলে দিলে শেষ হয়ে যাবো। না না, সেটা কি করে সম্ভব? না না, আমাকে তুমি মেরো না রঞ্জন, আমাকে তুমি মেরো না, আমাকে তুমি বাঁচতে দাও রঞ্জন। এত বড় ক্ষতি আমার করো না, মানে আমাকে সুখে সংসার করতে দাও, আমাকে ভালোভাবে বাঁচতে দাও। তুমি কি করলে রঞ্জন? আমাকে আমাকে বাঁচতে না রঞ্জন। মানে রেশমি আমি চললাম রেশমি। জীবনে জীবনে বড় অন্যায় করেছি রেশমি। যে দাদা ওই ফুটপাতে বসে নিজে না খেয়ে আমাকে মানুষ করেছে, যে মানে সারাদিন সংসারে সরকার খান্ডি খেটে আমাকে লেখাপড়া শিখেছে, তাদের গতি আমি কর্তব্য করে গেতে পারলাম না রেশমি। যদি যদি কোনোদিন আমার সেই দাদা বৌদির সামনে দেখা হয়, তাহলে তাহলে আমার কথা তাদের বলো যে তোমাদের মালিক গাড়ির পৃথিবীতে নেই। আমি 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 চললাম রেশমি। মালিক আমার প্রাণের প্রাণ, তুমি ওখানে আমাকে ছেড়ে চলে গেলে। এখন এখন আমি কি করিব, কোথায় যাব? গোটা কলকাতা শহর ভিক্ষে করে বেড়াইলাম, কিন্তু আমার মালিকের কোথাও দেখা পেলাম না। ঘুরতে ঘুরতে আমি এই দক্ষিণ কলকাতায় চলে এলাম। এই বাজারে ওই বাবুদের কাছে ভিক্ষে করে যদি আমার মালিকের দেখা পাই দেখুন, তাহলে আমি চলে যাব সেই দক্ষিণ গ্রামে। আমার মতো কেউ নাই ভাগিনি, আমার মতো
ব্লাড ক্যান্সারের রোগী ঘরে আছে আমার স্বামী টাকা করি নাই ঘরে আমি যে ভিখারি আমি আর অপেক্ষা করবো না ওই কোয়ার্টারে যে দেখে আসি মানিক মানিক বলে চিৎকার করছে মানিক মানিক কে গো তুমি ভিখারিনী আমার কান্না শুনে তুমি দেখতে এসেছো দেখো এই মানিক আমার স্বামী মানিক ওকে এই দিনের বেলায় এক শয়তান এসে খুন করে দিয়ে চলে গেল। মানিক না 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 ওরে ভাই দেখো মানিকের মুখখানা মনে হচ্ছে জানো ছিন্দে ঘুমিয়ে আছে। ওরে ভাই মানিক এই দেখ রে ভাই এই দেখ তোর বৌদি তোকে খুঁজতে এই কলকাতা শহরে এসেছে রে ভাই। ওরে ভাই মানিক একটি বার তুই চোখ খুলে দেখ রে ভাই মানিক একটি বার এই দেখ তোর আদরের বৌদি তোকে দেখতে এসেছে ভাই তোকে দেখতে এসেছে। তুমি মানিকের বৌদি দিদি গো পড়া রেখে যেন বারবার দাদা বৌদি বলে চিৎকার করছিল। সবই ভাগ্যের পরিহাস রে বোন সবই ভাগ্যের পরিহাস। তোরে ভাই মানে একটি বার চোখ খুলে দেখ ভাই রে তোর সঙ্গে দেখা হলো রে ভাই মানে কিন্তু কোনো কথা হলো না রে ভাই কিন্তু কোনো কথা হলো না। জানিস ভাই মানিক জানিস তোর দাদার ব্লাড ক্যান্সার হয়েছে রে ভাই তোর দাদার ব্লাড ক্যান্সার হয়েছে আর এই তোর আদরের বৌদি লোকের দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে বেড়াইছে রে ভাই লোকের দাঁড়ে দাঁড়ে ভিক্ষে করে বেড়াইছে আমি হলাম সেই ভিখারিনী বড় দূরে সাঙ্গ হলো গানের ঘটনা গানের ঘটনা
করো না বইটি বলে মালা দেবেন বলে তোমার হয় আমাদের বলে ও বাপি বলে বইটি বলে মালা দেবেন বলে তোমার হয় আমাদের বলে বলে মালা দেবেন গলে কমর হয় মেনে আমাদের বলে বলে মালা দেবেন বলে কমর হয় মেনে আমাদের संगत कहरे बोले जहानाए आसोरे चंचल को मारे दलटीते परिचालना गोपन करिब ना गोपन करिब ना गोपन करिब ना गोपन करिब ना
মনে কয়